হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল নায়ানবিকেভ্লগ। হোপফুলি আপনারা সবাই ভালো আছেন। এখন পদ্মা সেতুতে আছি, ঢাকা যাচ্ছি খুলনা থেকে। বাট আমার বাইকের হর্নটা এখন বাজতেছে না, হয়তো বৃষ্টি লেগে হর্নটা বন্ধ হয়ে গেছে। বাইকে নর্মালি হর্ন থেকে বাম সাইড বা ডান সাইডে, বাট আমি এটা মডিফাই করে সামনে লাগাইছি, কারণ অনেক সময় হর্ন নষ্ট হয়ে গেলে কিট খুলতে হয়, যার জন্য আমি হর্নটা সামনে দিছি। এই জন্য হয়তো পানি লেগে হর্নটা বাজতেছে না, খুবই বিপদে আছি আর কি। এখন হাইওয়েতে হর্ন ছাড়া আসলে চলাই যায় না, দেখি সামনে যেয়ে ঠিক করতে হবে। তো আপনারা এরকমের সমস্যা হলে যে কোনো মেকানিকের কাছ থেকে সহজে ঠিক করে নিতে পারবেন। বাট তার আগে বলি আসলে বাইকের হর্ন কী কী কারণে নষ্ট হয়। এক নাম্বার, ইলেকট্রনিক যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে হর্ন নষ্ট হয়ে যেতে পারে। হর্ন ঠিকমতো কাজ করতে হলে ভালো ইলেকট্রিক সংযোগ দরকার। যদি তার ঢিলা থাকে, হ্যাঁ, বা জং ধরে যায়, বা সংযোগ কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার হর্ন বাজবে না। এরপর দুই নম্বর হচ্ছে ব্যাটারির ভোল্টেজ যদি কমে যায় তাহলে কিন্তু হর্ন বাজবে না। এই জন্য ব্যাটারির ভোল্টেজ সবসময় ঠিক রাখা। আর নর্মালি ব্যাটারি ভোল্টেজ কমে গেলে তো আপনার বাইকও চলবে না ঠিক মতো, তাই না? আর 3 নম্বর হচ্ছে হর্ন ইউনিটের যদি ভিতরে সমস্যা হয় তাহলে অবশ্যই বাইকের হর্ন বাজবে না। অনেক সময় হর্নের ভিতরে যান্ত্রিক বা ইলেকট্রনিক অংশ নষ্ট হয়ে যেতে পারে, এতে হর্ন বাজে না বা বিকৃত শব্দ করে। এরপরে 4 নম্বরে যদি ফিউজ পুড়ে যায়, যদি হর্নের সার্কিটের ফিউজ যদি পুড়ে যায় তাহলে হর্নে কোনো কাজ হবে না। এটা খুবই একটা সাধারণ সমস্যা। এরপরে জল যদি, অর্থাৎ পানি বা জল যদি হর্নের ভিতরে ঢুকে, যেটা আমার হয়েছে, আমার বাইকের হর্ন সামনের দিকে, তাই পানি গেছে। দেখেন এখন বৃষ্টি নামতেছে, এই বৃষ্টির কারণে পানি যাওয়াতে হয়তো আমার হর্নটা বাজতেছে না। 6 নম্বর হচ্ছে হর্নের বাটনের যদি সমস্যা হয়, হর্ন প্রেস করা সুইচ বা বাটন যদি নষ্ট হয়ে যায় বা ঢিল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার হর্ন বাজবে না। দেখি এখানে চলে এসেছি, দোকান আছে, এখান থেকে হর্নটা ঠিক করাবো। এটা হচ্ছে পদ্মা ব্রিজ পার হয়ে ঢাকার দিকে আর কি, পার হয়ে বাম সাইডে। তো এখানে কিছু দোকান আছে। ভাই একটা হর্নের তার দিয়ে লাগাই দিয়ে দেবে, হর্নের তার, হ্যাঁ সামনে সিরিজ। হর্নের তারটা সিরিজ, হর্নের তার সিরিজ, হর্নের তার সিরিজ ওই সামনে দিয়ে দেন। সো হর্নের তার ছিঁড়ে গেলে সমস্যা বা সমাধান কী, বা হর্ন না বাজলে উপায় কী, কীভাবে হর্ন সমস্যার সমাধান করা যায়? প্রথমে হর্নের তার কানেকশন ও ফিউজ চেক করতে হবে। এরপর ব্যাটারি ভোল্টেজ বা পরিমাপ করা ঠিক আছে কিনা। প্রয়োজনে হর্ন খুলে ফেলে অন্য গাড়ির সাথে চেক করা যে আসলে হর্নটা ঠিক আছে কিনা। যদি প্রয়োজন হয় একজন ইলেকট্রিশিয়ান বা মেকানিক দেখানো, যেটা আমি এখন করছি। ওকে গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সি ইউ অন নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।